পাখির জন্য মজবুত খাঁচা লাগবে, যাতে ইঁদুর বা বিড়াল ঢুকে বাচ্চা বা ডিম নষ্ট করতে না পারে। এরপর পাখির জন্য তাদের বাসা বা হাঁড়ি দিতে হবে, যার ভিতরে পাখিগুলো ডিম পারবে। পাখিকে দিনে 3 বার তাদের প্রয়োজনীয় খাদ্য এবং সিড মিক্স খাওয়াতে হবে। ব্রিডিংকালে পাখিকে গ্রিড খেতে দিতে হবে। প্রতিনিয়ত পাখির পানি পাল্টাতে হবে। পাখির খাঁচায় বেশি ময়লা আবর্জনা যাতে প্রবেশ করতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। প্রতিনিয়ত পাখির খাঁচা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং খাঁচাটি এমন জায়গায় রাখতে হবে যেখানে বিড়াল বা ইঁদুর ঢুকতে না পারে। এছাড়াও পাখির খাঁচা এমন ঘরে রাখতে হবে যেখানে আলো বাতাস